বলি শুনছো? ও ছোট বউ, ছোট বউ, একটু শুনে যাও তো। কি দরকার? আমাকে বলুন না। এ কি তুমি? আমি তো ছোট বউকে ডাকলাম, তোমাকে তো ডাকিনি। আসলে ছোট বউ চুলের পরিচর্যা করতে ব্যস্ত, তো তাই আমি ভাবলাম। হ্যাঁ, আমি তো রাত দিন রূপচর্চা নিয়েই ব্যস্ত। এমন ভাব দেখাও না দিদি, যেন সংসারের যাবতীয় কাজ তুমি একাই করো। এ কথা আমি কখন বললাম রে ছোট? বলতে আর কি বাকি রাখলে দিদি? তোমার কথার মারপ্যাচ কি আমি বুঝি না? যেহেতু স্বামী আমায় বেশি ভালোবাসেন, তুমি সব সময় চাও তার কাছে আমায় খারাপ প্রতিপন্ন করতে। কি আজে বাজে কথা বলছিস রে ছোট? শোনো বড় বউ, এই কথায় কথায় ঝগড়া করো না তো। ঝগড়া কি আমি করছি? ছোটই তো সব সময়। বাজে কথা না বাড়িয়ে কাজের কাজ করো। যাও, আমার জন্য পান সেজে আনো। না চাইলে তো আজকাল কিছুই পাওয়া যায় না। আরে, হা করে দাঁড়িয়ে রইলে কেন? যাও না। ছোট বউ, শুনছো ছোট বউ? আরে কাছে এসো না, কথা আছে। এই আপনি কিছু বলেন না বলেই না বড় বউ এত। আহা, বাদ দাও না ওসব কথা, কাজের কথা শোনো। কাল ভোরে উঠে আমি শহরে যাব বাণিজ্য করতে, ফিরবো এই সপ্তাহখানেক পরে। বড় বউকে আবার আগে থেকে সব জানিও না। কেন জানাবো না? কেন? গতবার ওই অপয়া কুফা বড় বউয়ের মুখ দেখে বাণিজ্যে গিয়েছিলাম বলেই না লোকসান করে সর্বস্ব খুইয়ে খালি হাতে ফিরতে হয়েছিল। তা যা বলেছ, মুখ দেখলেই অযাত্রা। শোনো, যা বললাম মনে থাকে যেন। বড় বউ পান সেজে এক্ষুনি এসে পড়বে, তুমি এখন চুপ করো তো। ছোট বউ, এক গ্লাস পানি দাও তো। কি হলো আবার, তোমার চোখে পানি কেন? ও বড় বউ। ও কিছু না, হঠাৎ চোখে কি যেন পড়লো, তাই। ও তাই বলো, তাহলে অন্য কিছু নয়। খোদা, তুমি ওনার সহায় থেকো। আমি জ্বর ছাড়িয়ে দেব ছোট? দাও, তবে দেখো জ্বর ছাড়াতে গিয়ে আমাকে আবার তোমার মতো টেকো বানিয়ে দিও না, সাবধান। চুলের জ্বর ছাড়াতে গেলে কিছু চুল তো ছিঁড়বেই। ইস, বেশ ভালোই জট বেঁধেছে দেখছি। শোবার আগে চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নিতে পারিস তো ছোট? রাখো তো, যা করছো সেটাই মন দিয়ে করো। আমাকে জ্ঞান দিতে এসো না। চুলের মর্ম তুমি কি বুঝবে? তোমার তো, উফ বাবা গো, মরে গেলাম। দেখি দেখি চিরুনিটা দেখি। তোমার আর জ্বর ছাড়াতে হবে না। আহা, খুব ব্যথা লাগলো বুঝি? ব্যথা লাগবে না? তুমি চুলের জ্বর ছাড়াচ্ছিলে না মাঠে লাঙল টানছিলে? উফ মাগো, আমার কত চুল ছিঁড়ে দিল। তোমার মতলব আমি বুঝেছি। জ্বর ছাড়ানোর নামে তুমি আমাকেও তোমার মতো টেকো বানাতে চাও? দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি মজা তোমাকে। আহ, ওহো, ছাড় ছোট, আমার ভুল হয়েছে। আর কোনোদিন তোর চুলের জ্বর ছাড়াবো না, ছেড়ে দে। ছেড়ে দেব এত সহজে? তোমার এই চুল না ছিঁড়ে তোমায় আমি ছাড়বো না। মাগো, বাহ, কি সুন্দর রূপ খুলেছে। দেখো দেখো আয়নায়, রূপ দেখো তোমার, ঠিক যেন বাদর রাজের রাজকন্যা। না, অনেক হয়েছে।
আর এখানে থাকা যাবে না। তোর সুখের সংসার তুই কর ছোট, আমি চললাম। কোথায় যাবে শুনি? কোনো চুলায় তোমার জায়গা হবে না। তাছাড়া তুমি গেলে এ সংসারের কাজ কে সামলাবে? তোর সংসার তুই বুঝ। যেও না বলছি। উনি এখন বাড়ি নেই। উনি ফিরলে তোমার যেখানে খুশি যেও। যেও না, যেও না বলছি। না, লোক সমাজে আর থাকবো না। এখানে শুধু রূপ দিয়ে মানুষের বিচার করা হয়, মনের খবর কেউ রাখে না। তার থেকে বনে জঙ্গলে থাকাই ভালো। ইস, এই তুলো গাছটার নিচেটা কেমন অপরিষ্কার হয়ে আছে, একটু পরিষ্কার করে দেই। তোমার দয়ামায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক ঘুচে যাক, সুখী হয়েও তুমি। আহারে, বেচারি কলা গাছটা কেমন হেলে রয়েছে। এক কাজ করি, একটা ভাঙা ডাল জোগাড় করে একটু ঠিকে দিয়ে দেই, তাহলে আর হেলে পড়ার ভয় থাকবে না। তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক ঘুচে যাক, সুখী হয়েও তুমি। তুমি কে মা? এই গভীর জঙ্গলে কি করছো? আপনি জ্ঞানী দরবেশ, আপনার অজানা কিছুই নয়। আমি বড়ই দুঃখিনী বাবা, আমাকে দয়া করুন বাবা। ওই যে পুকুর দেখছো, ওখানে একটি মাত্র ডুব দিয়ে আমার কাছে এসো মা। আপনার নির্দেশ শিরোধার্য বাবা। কি আশ্চর্য! একি আমার মাথা ভরা চুল, দুধে আলতা গায়ের রং, এই সবই নিশ্চয়ই দরবেশ বাবার দয়া। যাই, তার কথা মতো তার কাছেই যাই। ওঠো মা, এই ঝুড়িটা নাও, উপরের কাপড়টা সরিয়ে দেখো। বাবা, এই ঝুড়ি ভরা এত সোনা দানা, মণিমুক্তা, এসব আমার? হ্যাঁ মা, সব তোমার। শুধু তাই নয়, এই ঝুড়ি কখনো খালি হবে না। ওতে যা ধনরত্ন আছে সব বের করে নিলে দেখবে আবার ভরে গেছে। তোমার সরলতা ও সততায় আমি খুশি হয়ে এই পুরস্কার দিলাম। যাও মা, সুখে শান্তিতে সংসার ধর্ম পালন করো। আপনার আদেশ শিরোধার্য বাবা। এই হলুদ পাতাটা ছিঁড়ে নাও মা। এই পাতাটা ঘোরালে তুমি শুধু কলা নয়, সব রকম উপাদেয় ফল পাবে। ধন্যবাদ কলা গাছ। যাও মা, সুখে শান্তিতে ঘর করো। এই নিচের শুকনো ডালটা ভেঙে নাও মা। এটা ঝাঁকালে শুধু সুতির কাপড় নয়, রেশমি, মখমল যা চাও তাই পাবে। এখনই একবার ঝাঁকিয়ে দেখো। তোমার উপকার আমি কোনোদিনও ভুলবো না। যাও মা, সুখে শান্তিতে জীবন কাটাও।
কি ছোট, চিনতে পারছিস না তো? আমি বড় বউ রে। দেখ তোর জন্য কি এনেছি। চল ঘরে চল। এ কি কাণ্ড! তুমি এত সুন্দরী হলে কি করে? এত সুন্দর চুল, কি ফুটফুটে রং হয়েছে গো তোমার! কি করে হলো? বলো না দিদি, বলো না। সব বলছি রে, সব বলছি। আগে ঘরে তো চল, একটু জিরোতে দে। তাই চলো, তাড়াতাড়ি চলো। শুনবো বলে আমার আর তর সইছে না। চলো। এই ঘটনা? তা তোমার উপর যখন এত দয়া হলো, আমাকে নিশ্চয়ই আরো অনেক কিছু দেবে। তোর আর কিসের দরকার রে ছোট? এসব তো আমার একার নয়, আমাদের দুজনেরই। আর রূপের কথা যদি বলিস, তুই তো এমনিতেই সুন্দরী। না বাবা, তোমার জিনিস তোমারই থাক। আজ দিয়ে কাল আবার খোটা দেবে, সে কি আমি জানি না? তাছাড়া তোমার দয়ার দান আমার চাই না। আমি কালই সেই দরবেশের কাছে যাব। ওই পুকুরে ডুব দিলে আমি নিশ্চয়ই আরো সুন্দরী হব। তারপর সেই রূপ নিয়ে বাবার সামনে দাঁড়ালে আমি আরো অনেক বেশি উপহার পাবো। বেশি লোভ করিস না ছোট, হিতে বিপরীত হতে পারে। তুমি থামো তো, এতে লোভের কি দেখলে? তুমি পেতে পারো আর আমি পারি না, আমি কিসে কম শুনি? সত্যি, তোকে বোঝায় কার সাধ্য? যা ভালো বুঝিস কর, আমি আর বাধা দেব না। তুমি বাধা দিলেও বা কে শুনছে? আমি কারো বাধ্য নই। হ্যাঁ, ও কেশবতী কন্যা, শুনছো? এই আমার পায়ের কাছের আবর্জনা একটু পরিষ্কার করে দাও না। আহা, কে এলেন রে? আবদার শোনো। আমি কোন দুঃখে তা করতে যাব শুনি? আমায় কি বড় বউয়ের মতো বোকা পেয়েছো? উপকার করলে আমি তোমায় উপহার দেব। তোমার উপহারের প্রয়োজন নেই আমার। দরবেশ বাবার কাছ থেকে আমি একটা নয়, 1 ডজন ঝুড়ি হাতাবো। যার কাছে ধনরত্ন থাকে তার কি আর শাড়ি, গয়না, খাবারের অভাব হয়? এই সাবধান করে দিচ্ছি বুড়ো গাছ, শুভ কাজে যাবার সময় আর পিছু ডেকো না। যার মনে নেই দয়া মায়া, তার পিছু নেই দুষ্টু ছায়া। আমার ঠিকাটা পড়ে গেছে। গত রাতে ঝড়ে আমিও হেলে পড়েছি। আমায় একটু সোজা করে ঠিকাটা লাগিয়ে দেবে গো? ও সুন্দরী বউ, ও সুন্দরী বউ, ও গো, ও বউ, শুনছো? শুভ কাজে যাবার সময় আবার যদি পিছু ডাকো, সোজা করে দাও তো দূরের কথা, ঠেলা মেরে পুরো মাটিতে শুইয়ে দেব। এই বলে দিলাম, খবরদার। আর যদি পিছু ডেকেছো তো তোমার একদিন কি আমার একদিন। দয়া মায়ার নাম নেই, হিংসা ভরা মনে। অতি লোভে সব হারাবে, জানি সে জীবনে। আহ বাবা, এত দূরের পথ, চোখ মেলুন বাবা,
আমি খুবই ক্লান্ত। তাড়াতাড়ি বলে দিন না, ওই রূপের জাদু পুকুরটা কোথায়? এক ডুবে যখন এত রূপ খুলেছে, আরো কয়টা ডুব দিলে নিশ্চয়ই আমি পৃথিবীর সেরা সুন্দরী হব। হ্যাঁ, আরো ডুব দেই। ও বাবা, এ কি হলো? আমার একরাশ চুলের একটাও নেই। অমন সুন্দর গায়ের রং এমন কালো হলো কি করে? এ আমার কি সর্বনাশ হলো? বাবা, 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 আমায় ক্ষমা করুন। বাবা, আমায় ক্ষমা করুন। আমার রূপ যৌবন আবার আমায় ফিরিয়ে দিন। এই শাস্তি তোমার পাওনা ছিল। তুমি অতি লোভী, হিংসুটে আর অবাধ্য। রূপ বলো, রত্ন বলো, তুমি কিছুই পাবে না। রূপের দেমাগে তুমি অন্যকে হেয় করতে। এখন এই কদাকার মুখ নিয়েই তোমাকে বেঁচে থাকতে হবে চিরকাল। না বাবা, একটু দয়া করুন আমায়, একটু দয়া করুন। এখন কোন মুখে ঘরে ফিরবো? স্বামী আমায় ক্ষমা করবে না। এ আমি কি করলাম? আমি বড় বউয়ের দাসী হয়ে থাকতে পারবো না।